হাই ফ্রেন্ড, ফিলিং টিউট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটিতে আমরা সেপ্টেম্বর মাসের 10 দিনের গুরুত্বপূর্ণ যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেই কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়েছে। তো প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স কী আছে? পশ্চিমবঙ্গে পুলিশ দিবস কবে পালন করা হয়? 1 সেপ্টেম্বর। 67তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড 2022 যেটা অনুষ্ঠিত হয়েছিল, তার সেরা অভিনেতার তকমা কে পেয়েছে? রণবীর সিং। আর অভিনেত্রী হিসাবে এই তকমা পেয়েছে কে? কীর্তি সান্যা। দ্য হিরো অফ টাইগার হিল শিরোনামে জীবনীটি কে লিখেছেন? একজন সবথেকে কম বয়স্ক পরমবীর চক্রজয়ী যোগেন্দ্র সিং যাদব, ইনি এই বইটি লিখেছেন। বিশ্বের বৃহত্তম কার্বন ফাইবার প্ল্যান্ট তৈরি করবে আমাদের রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। ভারতের প্রথম রাজ্য হিসাবে জুতো চামড়ার পণ্য নীতি লঞ্চ করলো কোন রাজ্য? আমাদের তামিলনাড়ু। সম্প্রতি রাজীব গান্ধী গ্রামীণ অলিম্পিক গেমস শুরু হলো কোথায়? রাজস্থানে। মেঘদূত নামের জলীয় বাষ্প থেকে পানীয় তৈরির মেশিন ইনস্টল করলো মুম্বাই রেলওয়ে স্টেশনে। অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস কর্পোরেশন ওএনজিসি এর অন্তর্বর্তীকালীন চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন রাজেশ কুমার শ্রীবাস্তব। ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো এর রিপোর্ট অনুযায়ী 2021 সালে সবথেকে সুরক্ষিত শহরের তকমা পেল আমাদের কলকাতা। সম্প্রতি সুমং লীলা উৎসব শুরু হলো কোথায়? মণিপুরে। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন AIFF এর প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন কল্যাণ চৌবে। সম্প্রতি সার্ভিক্যাল ক্যান্সার ভ্যাকসিন লঞ্চ করলো আমাদের ভারত। অল ইন্ডিয়া রেডিও এর নিউজ সার্ভিসেস ভিশনের ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হলেন বসুধা গুপ্ত। প্রথম ভারতীয় মহিলা হিসেবে ওয়ার্ল্ড জুনিয়র সুইমিং এর ফাইনালে পৌঁছালেন অপেক্ষা ফার্নান্দেজ। ভারতের প্রথম দেশীয় এয়ারক্রাফট কেরিয়ার জাহাজ INS বিক্রান্ত চালু করলো আমাদের নরেন্দ্র মোদী। প্রথম হোমিওপ্যাথিক ইন্টারন্যাশনাল হেলথ সামিট অনুষ্ঠিত হলো দুবাইতে। এই হোমিওপ্যাথিক সম্বন্ধে এই প্রথম হেলথ সামিট যেটা আমাদের দুবাইয়ে অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি নুয়াখাই নামে কৃষি উৎসব পালিত হয়েছে কোথায়? উড়িষ্যায়। সম্প্রতি দক্ষিণ ভারতের বিখ্যাত ওনাম উৎসব পালিত হয়েছে কোথায়? দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে। ভারতের প্রথম নাইট স্কাই স্যাংচুয়ারি তৈরি করা হবে কোথায়? লাদাখে, জম্মু কাশ্মীর। নিউ দিল্লি রাজপথের নাম পরিবর্তন করে রাখা হয়েছে কর্তব্য পথ। 22 দুবাই ওপেন চেস টুর্নামেন্টে জিতল আমাদের ভারতীয় দাবা গ্র্যান্ড মাস্টার অরবিন্দ চিদম্বর। ভারতের প্রথম বায়ো ভিলেজ তৈরি করা হলো কোথায়? ত্রিপুরার সেপাহিজলা জেলায় দাসপাড়ায়। কানাডায় ভারতের পরবর্তী হাই কমিশন হিসাবে নিযুক্ত হলেন সঞ্জয় বর্মা। 14,500টি স্কুলকে আপগ্রেড করার জন্য PMC স্কিম ঘোষণা করলো আমাদের নরেন্দ্র মোদী। সম্প্রতি খুলনায় যৌথভাবে মৈত্রী সুপার থার্মাল পাওয়ার প্ল্যান্ট এর উদ্বোধন করলেন আমাদের নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা যৌথভাবে। বজ্র ব্যবস্থাপনার কারণে পশ্চিমবঙ্গকে 3,500 কোটি টাকা জরিমানা করল ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল NGT। নীতি আয়োগের রিপোর্ট অনুযায়ী পোষণ অভিনয় স্কিম বাস্তবায়নের শীর্ষস্থানে রয়েছে আমাদের মহারাষ্ট্র। যুক্তরাজ্যের UK হোম সেক্রেটারি নিযুক্ত হলেন ভারতীয় বংশোদ্ভূত সুয়েল্লা
বেভারম্যান। রূপকামী সম্প্রদায়ের জন্য রবিনব্র সেভিং অ্যাকাউন্ট লঞ্চ করলো ইএসএএফ স্মল ফিনান্স ব্যাংক। মালয়েশিয়ান চেস মিট এ ভারতে 6 বছর বয়সী অনুষ্কা বিয়ানি সোনার মেডেল জিতল। নিউ দিল্লির ইন্ডিয়া গেটের কাছে 28 ফুট লম্বা নেতাজি সুভাষচন্দ্র বসু স্ট্যাচু উদ্বোধন করলো আমাদের নরেন্দ্র মোদী। সম্প্রতি 96 বছরে মারা গেলেন আমাদের ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথ। তারিখটা হচ্ছে 8 সেপ্টেম্বর 2022। সম্প্রতি সমস্ত ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছে আমাদের সুরেশ রায়না। সম্প্রতি ডাবর রেড পেস্ট এর কোম্পানি যেটা আছে ডাবরের টুথপেস্ট, তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছে অমিতাভ বচ্চন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে তেজাস নামক ঘোড়া উপহার দিল মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি আনজিন কুরেশিকুল। 2021 হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স HDI এ ভারতের স্থান 132তম, আর প্রথমে আছে সুইজারল্যান্ড। 88.44 মিটার জ্যাভলিন ছুঁড়ে প্রথম ভারতীয় হিসাবে ডায়মন্ড লিগ 2022-এর শিরোপা পেলেন আমাদের নীরজ চোপড়া। মানবাধিকারের জন্য জাতীয় সংঘের হাই কমিশনার পদে নিযুক্ত হলেন অস্ট্রিয়ার ভলকার তুর্কি। ফাল্গু নদীর উপর ভারতের দীর্ঘতম রাবার ড্যাম গয়াজি ড্যাম এর উদ্বোধন করল বিহারে। সম্প্রতি 72 বছরে মারা গেলেন প্রখ্যাত অর্থনীতিবিদ অভিজিৎ সেন। বিরজু সাহু ছিলেন একজন ভারতীয় বক্সার। তিনি সম্প্রতি 50 বছর বয়সে মারা যান। এই প্রথমবার রঞ্জি ট্রফি 2022 হোস্ট করবে সিকিম। তো ফ্রেন্ড, আমার এই ভিডিওটিকে পছন্দ হলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবে, আর নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।